আমি আরম্ভ করিতেছি সেই সর্বজ্ঞময় শ্রোতা আল্লাহপাকের নামে, তার সঙ্গে তার প্রিয় হাবিব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি দরবির পাত্র জামওয়ারকে লাখ কোটি ভক্তির চুমুক রেখে, বিশেষত অলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে যে অবস্থায় সাহিত্য রহিয়াছে, প্রত্যেকের অজামওয়ারকে ভক্তি রাখি, সেই সাথে ভক্তি রাখি আমি যাহার হাতে হাত রেখে আমার এই মানব জনমকে ধন্য বলে মনে করি। আমার চাত্রিকার মসজিদ হজরতের শাহ সুফি সাত্তার আল সিস্তি জিজ্ঞাসী বাবা জনের পদতল মস্তক রাখি, আমার গানের স্রষ্টা, আমার গানের গুরু, আমার কলিজার প্রণয়নের মণি বাবা জান সালাম সরকার গাউসুলা জুম্মাস ভণ্ডারী বাবা জানের পদতল মস্তক রেখে আজকে যে দরবারে সে উপস্থিত হইলাম, দরবারের প্রতি আমার মস্তক নত রক্ষে, সেই সাথে বিশেষ করে ভক্তি রাখি এত্র এলাকার সবাই আপনার অবগত, যাদেরকে অলি বলে স্বীকৃতি না দিলে নিজের কাছে একটু অপরাধী মনে হয় বাবা, সেই মন থেকে ভক্তি রাখি চান পাগলা ওরফে চানকির সাহেবের সেই রজা মোবারককে, তার যত রোহানি সন্তান ভক্তবৃন্দ যারাই আছে তাদেরকে সালাম শ্রদ্ধা নিবেদন করে মঞ্চে উপবিষ্ট বাংলার আরেকজন বিখ্যাত শিল্পী মিজান শাহ, তার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি একটি বা দুটি গান রাখার জন্য চেষ্টা করব। ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক, কেউ কারো সন্তান মনে করে, কেউ কারো বন্ধু মনে করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো বলে আশা রাখছি। সবাইকে সালাম, প্লিজ মাই টেক সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু ইয়া মাখিয়াজু অজান্নাতুহু, ধন্যবাদ। কর দয়াহীন দাসীরে, আজকে যে জায়গায় আসবো আমি নিজেও জানি না, তো মাগরিবের আজান পরপর বাজান ফোন দিচ্ছে যে আমার এক পীর বাড়ির বাড়িতে গাড়ি যাবো, তো অনেকদিন যাবৎ বাপ বেটার দেখা হয় না, তো একটু আসো। আমি আজকে মানে সন্ধ্যার আগ থেকেও সারাদিন কল্পনা করি নাই যে জায়গা আমি আসুন, তো আল্লাহর অশেষ রহমত না থাকলে যে দরবার এসেছি এই দয়াল বাবার চান পাগলার যদি সুদৃষ্টি কৃপা না থাকতো এখানে আসতে পারতাম না, নাকি বলেন দরকার? আসতে যেহেতু পেরেছি এর জন্য সবাই আমরা জমানে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হইতেছে সৃষ্টির প্রশংসা করা, তো গান এ পর্যন্ত যারা এই যেভাবে গাইতেছে প্রশংসামূলক গান সবাই একটা করে অত্যন্ত রাখতেছে, আমিও ছোট্ট করে একটা প্রশংসামূলক গান রাখি। তোমার দয়া বিনে প্রাণে বাঁচি কি করে, তোমার দয়া বিনে প্রাণে বাঁচি কি করে, তোমার রহমতের বর্ষে বৃষ্টি।
দয়া হীন দাসী রে।